মাত্র ১৬,০০০ কিলোতে আমার বাইকে অনেকবার অনেক প্রবলেম দেখা দেয়। এবারও একটা প্রবলেম দেখা দিয়েছে, সেটা হচ্ছে আমার ক্লাচ প্লেট ৩ বার চলে যায়। তার মধ্যে এইবার হচ্ছে ৩ বার, ২ বার ক্লাচ প্লেট চেঞ্জ করা হয়। আর আমার ইঞ্জিনের সাউন্ড একদম বাজে হয়ে যায়, বিকট শব্দ বের হয় ইঞ্জিন থেকে। তো এইবার আমার বাইকটাকে সার্ভিসিং করতে নিচ্ছি। এর আগেও ২ বার করানো হয়েছে সার্ভিসিং। এবার আমি বাইক চালাতেই পারছি না, বাইক আগেই বাড়ছে না, মানে ঠেলা গাড়ির মতো ঠেলে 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 আগে বাড়ছি। তো দেখা যাক, আমি এখন সার্ভিস সেন্টারে যাচ্ছি, দেখি সার্ভিস সেন্টারে যাওয়ার পরে কি হয়, কতটুকু খরচ হয়। তো আমি এখন ইমন সার্ভিস সেন্টারে চলে এলাম। এখানে অনেক ব্লগ দেখেছি, তারা খুব ভালো সার্ভিস দেয়, তো এই কারণে আমার এখানে আসা। জানি না ভাগ্যে কী আছে। তো আমার সব মিলিয়ে খরচ পড়বে বলেছে প্রায় ৮ থেকে ৯ হাজার টাকার মতো। ইঞ্জিনের কাজ, ইঞ্জিনের সাউন্ডের কাজ, টাইমিং চেঞ্জ করা দরকার পড়বে, আর হচ্ছে গিয়ে আমার ক্লাচ প্লেট চেঞ্জ করা দরকার পড়বে। এর আগেও আমি ২ বার ক্লাচ প্লেট চেঞ্জ করেছি। ১৬,০০০-এর মধ্যে আমি ৩ বার ক্লাচ প্লেট পাল্টিয়েছি। তো এতবার জিক্সার SF এতবার নষ্ট হওয়ার কারণ বা এতবার প্রবলেম দেখানোর কারণটা আমি এখনও খুঁজে পাচ্ছি না, কি কারণে এরকম হচ্ছে, যার ফলে আমাকে কিছুদিন পর পরই সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হচ্ছে, ঠিক করানোর প্রয়োজন হচ্ছে অনেক টাকা। এর আগে আমি প্রায় ১৬,০০০ টাকার মতো খরচ করেছি এই ক্লাচ প্লেট, ইঞ্জিন আরও আবিজাবি মিলিয়ে। এরপরে আজকে আবার যখন আমি ঠিক করতে নেই, আজকে প্রায় ৯,০০০ টাকার মতো আমার খরচা হয়ে যায়। সেখানে ক্লাচ প্লেট চেঞ্জ করানো হচ্ছে, টাইমিং চেঞ্জ, সাউন্ডের জন্য যেটা আর কি লাগে সেটা চেঞ্জ করানো হচ্ছে, আর টুকটাক কিছু কাজ। তো সব মিলিয়ে আমার খুব খরচ হয়ে যায়। এটাকে হিউজ পরিমাণ খরচ বলা হয় আর কি, যেটাকে আমি জানি না আমার কপালে এই বাইকটার প্রবলেম দেখা দিচ্ছে কি না, নাকি অন্য যারা রাইডার আছে, যারা বাইক চালায় তাদেরও এই প্রবলেমটা দেখা দিচ্ছে, নাকি জানি না কেন এই প্রবলেমগুলো দেখা দিচ্ছে। তো যাই হোক, আমি এই বাইকটা নিয়ে সন্তুষ্ট না, কারণ আমার আগে একটা হান ছিল, সেই বাইকটা আমি খুব ইজিভাবে খুব সুন্দরভাবে চালাইছি, এত সার্ভিস করা দরকার পড়ে না, এত সমস্যা হয় না যেটা এই বাইকের মধ্যে হচ্ছে। যদি আপনারাও যদি কেউ এরকম প্রবলেমে পড়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমি আর পারতেছি না এই বাইকটা নিয়ে, মানে সব কিছুতে প্রবলেম দেখা যাচ্ছে। তো আমার বাইকের এখন সার্ভিস চলতেছে, প্রায় কাজ শেষ বলা চলে। তো অবশেষে কাজ শেষ হলো, খুব ভালো একটা সার্ভিস পেলাম। কিন্তু টাকা খরচ করলে তো ভালো সার্ভিস পাওয়াই হয়, এটা স্বাভাবিক, কিন্তু অনেক টাকাই খরচ পড়ে গেছে। তারপরও বাইকটা আগের মতো, মানে আমি ফার্স্ট টাইম যখন বাইকটা কিনি, যে সাউন্ড ছিল, স্মুথ একটা সাউন্ড ছিল, যে টার্ন ছিল, রানিং ছিল, সব কিছু মিলে পারফেক্ট একটা লুক পাই আবার আমি ইঞ্জিন থেকে। তো এই ছিল আজকের খুব কষ্টের টাকা দিয়ে আসার গল্প। যাই হোক, অবশেষে বাইকটা ঠিক হলো, এটাই অনেক বড় কথা। যদি এরকম প্রবলেম যদি আর কারো হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন। থ্যাংক ইউ সো মাচ।